হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো বন্ধুরা। চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে কিছু ব্র্যান্ড নিউ কালারফুল ভেহিকেলস রাখা আছে বন্ধুরা। ভেরি কালারফুল, একেবারে ব্র্যান্ড নিউ। তো এগুলোকে আমরা তোমাদের সামনে রিভিউ করে দেখাবো বন্ধুরা। তো সঙ্গে থাকো বন্ধুরা, চলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, লটস অফ কালারফুল একেবারে ব্র্যান্ড নিউ ভেহিকেল বন্ধুরা। দেখো, ওয়াও ওয়াও বন্ধুরা, প্রথমে আমাদের সামনে একটা রোড রোলার বন্ধুরা। হাউ কিউট, ওয়াও, সো নাইস অফ ইট বন্ধুরা। দেখো, একটা হুইল আমরা খুলে গেছে বন্ধুরা, এটাকে আমরা লাগিয়ে দেব। ওয়াও, হাউ কিউট, সো স্ট্রং বন্ধুরা। ওয়াও, ইটস এ রোড রোলার। ওয়াও গাইজ, চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট গাইজ, ওয়াও wow guys, it's a bullet train guys. Wow, একেবারে brand new. It's very hardy বন্ধুরা। দেখো, plastic vehicles guys. It's a Indian Railway bullet train guys, very cute. তো চলো বন্ধুরা নেক্সট। wow guys, it's a big helicopter. wow wow guys, দেখো কি কিউট কালার, কি কিউট ডিজাইন। wow wow guys, wow guys, দেখো হাউ কিউট। এই ফ্যানগুলো ঘুরছে দেখো বন্ধুরা। wow wow, সো কিউট গাইজ। তো চলো বন্ধুরা, এটাকে আমরা এখানে রেখে দেবো। নেক্সট বন্ধুরা, wow wow, it's a scooter guys, many color combination scooter. wow, very strong, very hard guys. wow wow, very cute guys. চলো নেক্সট guys, দেখো, wow, it's a fighter jet guys. wow wow guys, দেখো, it's a fighter jet. wow, how cute, orange and light green guys, very nice, so cute car. তো চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট গাইজ, দেখো, wow, it's a big jeep guys. It's a big jeep and very big, very strong, very colorful guys. একেবারে ব্র্যান্ড নিউ রিভিউ কার। wow, চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট গাইজ, আমাদের সামনে দেখতে পাচ্ছ গাইজ, wow, how cute বাইক, একটা পুলিশ বাইক গাইজ। wow, very fast and very cute, একেবারে ব্র্যান্ড নিউ, ভেরি বিগ একটা বাইক গাইজ। wow, একটা পুলিশ বাইক গাইজ, সিটি পুলিশ। wow, so cute. তো চলো গাইজ নেক্সট তোমাদের সামনে, wow guys, colorful dump truck guys, so cute, so beautiful, 6 wheeler একটা কালারফুল টয় ভেহিকেল গাইজ, dump truck. wow wow, মেসি এন্ড রোনাল্ডো, wow, very nice guys. চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট গাইজ, wow, it's a super bus guys. wow, red color, wow, high speed super bus. wow, so nice, so cute guys, so cute. চলো গাইজ নেক্সট গাইজ, দেখো সকলের প্রিয়, আমারও প্রিয় গাইজ, ইটস এ জেসিবি কার, জেসিবি ট্রাক গাইজ, মাটি কাটা গাড়ি গাইজ। wow wow, so cute, orange color, wow, very hard, wow, so nice. তো গাইজ চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট গাইজ, দেখো তোমাদের সামনে একটা সিএনজি অটো রিক্সা গাইজ, very popular Indian CNG auto rickshaw guys.
গাইস দেখো, এটা অরেঞ্জ কালার অ্যান্ড লাইট গ্রিন। ওয়াও, সো কিউট। ব্লু কালারের 3 হুইলের কার। ওয়াও, সো সুইট। ওয়াও, নাইস গাইস। আমার তোমাদের সামনে গাইস লাস্ট ওয়ান অ্যান্ড সো কিউট, এ ক্রোকোডাইল গাইস। ভেরি নাইস টয় কার গাইস। ওয়াও, সো সুইট অফ ইট। ওয়াও গাইস দেখো ক্রোকোডাইল। ওয়াও, সো নাইস। ওয়াও। তো গাইস দেখো, লটস অফ ভেহিকেল তোমাদের সামনে রিভিউ করে দেখালাম। আশা করি খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছো গাইস। ভিডিওটা এখানে শেষ করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে গাইস, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। ভিডিওটা শেষ করছি এখানে, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।